হাই এভরিওয়ান, আমি তারিখ, তোমরা দেখছি ইউটিউব চ্যানেল এভরিথিং অথবা সব কিছু। তো আজকে চলে এসেছি আমরা অ্যাটমবার্গ ফ্যান, ইলেকট্রিক এফিসিয়েন্সি ফ্যান, যেটা অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে। তো প্রথমে বাইরে থেকে যে বক্সটা এসছে সেটা কেটে নিই। ইলেকট্রিক এফিসিয়েন্সি ফ্যান খাবে মাত্র 28 ওয়াট। ফ্যানের ব্লেড, ফ্যানের বক্স। তো ফাইনালি এবার মূল বক্সটা ওপেন করব। আর এখানে কোম্পানির নাম লেখা আছে অ্যাটমবার্গ, মেড ইন ইন্ডিয়া। ভালো কথা, আমাদের ইন্ডিয়ার তৈরি। আর এখানে দাম দেওয়া আছে 4580, দাম পড়েছে আমার 3058 টাকা। এর সময় আপ ডাউন করে, কিছু কম বেশি। আর মেন ফ্যানটা নেওয়ার রিজন হলো আপনার এটা মাত্র 28 ওয়াট। তো বক্স খুলে ফেলেছি, এখানে আছে নাট বোল্ট ভরা আছে। আর এখানে ফ্যানের ভেতরে উপরে নিচে যে কভারটা থাকে, ফ্যানের রডটা থাকে, সেই রডের উপরে নিচে কভারটা থাকে, কভারটা থাকলো। আর পাশে তোমার ছেলে আছে, আমার হেল্পিং হ্যান্ড। আর এটা হলো রিমোট কন্ট্রোল। আর এটা হলো মূল রডটা, যেটাতে ফ্যানটা ঝুলবে। আর এটা হলো মূল ফ্যানের মোটরটা, মোটর, এটাতে এই ফ্যানটা ঘুরবে। এটা হলো 5 4 3 4 5 6। এটা হলো ফুল স্পিড। লাইট জ্বালিয়ে রেখে লাইট জ্বালানো হবে, এই লাইট জ্বলবে। যদি বন্ধ করার ইচ্ছা হয় বন্ধ করা হবে। এই হলো রিমোট। রিমোটের বাটন আছে, পাওয়ার বাটন আছে, এলইডি। আর এখানে স্পিড কমানো বাড়ানোর বুস্ট আছে, টাইমার, স্লিপ। ফ্যান অফ করে দিলাম, স্টিকারটা ছুটিয়ে নিই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করি। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।